নমস্কার বন্ধুরা, কল্পনা রসনা ঘরে সবাইকে স্বাগত। তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইল চিকেন হক্কা নুডলস। এইটা খেতে সবসময় কিন্তু আমরা রেস্টুরেন্টেই চলে যাই, কিন্তু বাড়িতে কিভাবে সহজেই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি চিকেন এখানে 300 গ্রাম চিকেন নিয়েছি, লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে তাতে হাফ চামচ নুন দিয়ে দিলাম, আর দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ ভিনিগার, 1 চামচ ডার্ক সয়া সস, একটা ডিম ফেটিয়ে রেখেছি তার থেকে 2 চামচ ডিমের গোলা দিয়ে দিলাম, আর দেব 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। এই সব কটা উপকরণ আমি চিকেনের সাথে ভালো করে মেখে আধ ঘন্টা রেখে দেব। এবার নুডলসটা সেদ্ধ করে নেব। তার জন্য আমি কড়াইতে জল বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ নুন আর 1 চামচ সাদা তেল। জলটা যখন ফুটে উঠবে আমি নুডলস দিয়ে দিলাম। আমি এখানে 1 প্যাকেট নুডলস রান্না করব। এগুলো আমি গোটাই দিয়ে দিলাম, ভেঙে দেওয়ার দরকার নেই, আর এটা সেদ্ধ হতেও বেশি সময় লাগবে না। জলটা ফুটে উঠলে আমি গ্যাস বন্ধ করে দেব। তারপরে নুডলসগুলো একটা ঝাঁঝরি থালার মধ্যে তুলে আমি জলটা ঝরিয়ে নেব। এবার আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে তাতে সাদা তেল দিলাম। গরম হয়ে গেলে আমি মাংসের টুকরোগুলো আগে ভেজে নেব। লাল লাল করে দুপিটি ভাজা হয়ে গেলে আমি মাংসের টুকরো তুলে রেখে দেব। ওই তেলেই আমি দিয়ে দিলাম আরও 1 চামচ সাদা তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে দুটো বড় সাইজের স্লাইস করা পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা গাজর, কয়েকটা বিনস কুচি আর অর্ধেকটা বাঁধাকপি কুচি। এই সবগুলো সবজি আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম কুচানো, অর্ধেকটা রেড বেল পেপার কুচানো, আর চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, হাফ চামচ নুন দিয়ে দিলাম, আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ ভিনিগার, আর 2 চামচ সয়া সস। এই সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দেবো নুডলস সেদ্ধ করা। নুডলস দিয়ে ভালো করে সবজির সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে সবজির সাথে নুডলসটা ভালো করে মিশে যায়। এবার দিয়ে দেবো 1 চামচ রেড চিলি সস আর 1 চামচ টমেটো কেচাপ, আর স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। অল্পই চিনি দিলাম, আর ভেজে রাখা চিকেনের টুকরোগুলোও দিয়ে দিলাম। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তোমরা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়েই রাখবে এই সময়, তাহলে সবজির যে ক্রাঞ্চি ভাবটা সেটা থাকবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আমি তোমাদের একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে আমার চিকেন হক্কা নুডলস একদম রেডি। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো।